আদার সব রিপোর্টারগিরি করে না, যেটা তো দাড়ি কাটি দিম না। আদার সব রিপোর্টারগিরি করে না, যেটা তো দাড়ি কাটি দিম না। ধরে নাকি কোটিতে যে বাস ঠুকাম, বাস মোটা মোটা বাস, যেটা তোর কোটিতে ঠুকাই দিম না। মাদারসব রিপোর্টার বাইর করো। রিপোর্টার আসলে এসএমএস না জানা কেলা তো রিপোর্টার। মাদারসবের বেটা তুই এসএমএস কয় শিখবে, ননসেন্স কুকুরের বাচ্চা। এসএমএস কয় শিখ, যমুনা নিউজ তোক কইছো এসএমএস কয় শিখবে, তার পিছত নিউজ বাজাবি তুই বাটা। এসএমএস কোৱা নাজানা তো অসমৰ নিউজ। মই ননসেন্স। মুস্তাফিজুর রহমান হয় মোর নাম। শালা ফালতু। ক'ত কি আছে রেকর্ডিং অন কৰি ল, গালি শুনবা তোৰ টাইম আহিছে আৰু এবাৰ শুনি। মাদারসব নটির বেটা কোটিতে বাস মন্ত্র এবার বে মায়াক সুদুর বেটা। যা রেকর্ডিং করে বাজা বে, এবার ভাল লাগে বে তুই নিউজ বাজালে নটির বেটা। তোর তোর মাই কি রেন্ডি আছিল নাকি বে? তোর কি রেন্ডিগিরি তোর জন্ম দিছে তোর মায়? মাদারসব রিপোর্টারগিরি করে না, যেটা তোর দাড়ি কাটি দিম না। ধরে নাকি কোটিতে যে বাস ঠুকাম, বাস মোটা মোটা বাস, যেটা তোর কোটিতে ঠুকাই দিম না। মাদারসব রিপোর্টার বাইর করো। রিপোর্টার আসলে এসএমএস না জানা কেলা তো রিপোর্টার। মাদারসবের বেটা তুই এসএমএস কয় শিখবে, ননসেন্স কুকুরের বাচ্চা। এসএমএস কয় শিখ, যমুনা নিউজ তোক কইছো এসএমএস কয় শিখবে, তার পিছত নিউজ বাজাবি তুই বাটা। এসএমএস কোৱা নাজানা তো অসমৰ নিউজ। মই ননসেন্স। মুস্তাফিজুর রহমান হয় মোর নাম। শালা ফালতু।